हाय फ्रेंड्स আমি তোমরা দেখছো MaldaBirdsinfo ইউটিউব চ্যানেল। তো আজকে আমি যে কথাটা বলতে এসেছি যে গরমকালে বদ্রি পাখির কী কী সমস্যা হতে পারে বা তোমাদেরকে কী কী সমস্যার সম্মুখীন হতে হবে। তো আমি প্রথমে বলে রাখি যে যাদের সিঙ্গেল কেজে পাখি থাকে বা এভিয়ারিতে পাখি থাকে বা কলোনি করে পাখি রাখা আছে সবার জন্য এই বিষয়টা নিয়ে আমি আজকাল আলোচনা এসছি। তো এই সময় কি হয় যে অনেকেরই বাড়িতে বা খাঁচাতে অনেকেরই বাড়ির খাঁচাতে পাখির খাঁচাতে ঘট দেওয়া থাকে এবং সেই ঘটে পাখি ডিম দিয়ে থাকে। এই গরমের সময়ও পাখি ডিম দেয়, ডিম বাচ্চা করানো যায়, ঠিক আছে, কিন্তু না করানোটাই ভালো হয়। তো এটা নিয়ে আমি পরবর্তী একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। তো আজকে যেটা আমি আলোচনা করছি যে এই গরমে পাখিকে তোমরা কিভাবে সুস্থ রাখবা বা সেই বিপদের সম্মুখীন থেকে তোমরা নিজেরাও বাঁচবা এবং পাখিদেরকেও বাঁচাবা। তো এই গরমকালে পাখিদের কি হয় যে পাখিরা ঘটে থাকতে থাকতে অতিরিক্ত গরমের জন্য পাখিরা ডিমে তা দেওয়া বন্ধ করে বাইরে চলে আসে, ঠিক আছে। এবং এই সময় পাখিরা জলের অভাবে বা ওষুধের কিছু মেডিসিনের অভাবে পাখিদের শুকা রোগ বা সিনা টানা রোগ বলে একটা রোগ হয়, সেটা হয়ে যায়। তো তোমরা এই রোগ থেকে বাঁচবা কীভাবে, প্রথমে আমি এটা বলছি। তো সিনা টানা বা শুকা যে রোগটা হয় এটা থেকে বাঁচবা কীভাবে, তোমাদেরকে প্রতি সপ্তাহে দুদিন করে লিভ 52 যে লিভার টনিকটা আছে, হিউম্যানও আছে ভেটেনারিও আছে, তোমরা হিউম্যান মেডিসিন থেকেও পারচেস করতে পারো, ভেটেনারি শপ থেকেও পারচেস করতে পারো। তো ঠিক আছে, তো এই মেডিসিনটা তোমাদেরকে প্রতি সপ্তাহে 2 দিন করে দিতে হবে। যে আমার যে জলের বাটিগুলো আছে তোমরা দেখতেই পাচ্ছ যে জলের বাটিগুলো আছে, এই বাটিতে আমি দু ফোঁটা করে দিয়ে থাকি। তো তোমরাও এরকম যদি ছোট বাটি থাকে তাহলে তোমরা 2 ফোঁটা করে দিতে পারো, বা তোমাদের যদি কলোনি থাকে তাহলে তোমরা কলোনিতে যে জল দিবা মোটামুটি 1 লিটার জলে 4 থেকে 5 ফোঁটা বা 6 ফোঁটা দিয়ে দিলে কোনো অসুবিধা হবে না। এবং সেই জলটা 6 ঘন্টা পর যেন চেঞ্জ করে দেওয়া যায়, কারণ মেডিসিন তো তার রিয়াকশান করতে থাকে জলের ভিতরে, রিয়াকশান হতেই থাকে জলে মেডিসিনে, সেই জন্য মেডিসিন দেওয়া জলটা 6 ঘন্টা পর চেঞ্জ করে আবার আলাদাভাবে নতুন জল দিয়ে দেবো পাখিদেরকে, ঠিক আছে। আর এই গরমের সময় পাখিদের আরেকটা স্বভাব দেখে বুঝতে পারবা যে পাখিরা দুপুরবেলা করে গরম যত সকাল থেকে দুপুর হতে হতে যত বেলা বাড়ে তত গরমটাও বাড়তে থাকে কিন্তু। তো এই ক্ষেত্রে পাখিরা হাঁপায়, ঠিক আছে, জলের জন্য হাঁপায়। জল থাকলেও যেহেতু বাটি ছোট তারা স্নান করতে পারে না, নিজের গাটা এতটাই গরম হয়ে যায় পাখির। একে তো ডিমে তা দেয়, সেই ক্ষেত্রেও একটা গরম আছে, ঘটের ভিতরে থাকে সেটাও গরম। তোমাদের যেই জায়গাটাতে থাকছে, আমার যেরকম এই ঘরে থাকে, আগে আমার বাইরে ছিল, তো বাইরে কিছু প্রবলেমের জন্য আমাকে ঘরে ট্রান্সফার করতে হয়েছে পাখি। তো এই যে ঘরে থাকছে এর জন্য আমার ঘরটা টিনের ঘর, তো আমি প্রতিদিনই দুপুরবেলা করে তাদেরকে আমি স্প্রে জল দিয়ে স্নান করাই। যে জলটা বোতলে করে নিবা, যে কোনো দোকানে বা প্লাস্টিকের যেসব দোকানে বার্ডস যারা বিক্রি করে, বার্ড সেলার যারা আছে তাদের সঙ্গেও যদি তোমরা যোগাযোগ করো বা তোমার আশেপাশে যদি দোকান থাকে তাদের কাছেও পেয়ে যাবা। এছাড়াও তোমরা এই স্প্রেটা পেয়ে যাবা আরেকটা ভালো জায়গার ভিতরে, যেটা হচ্ছে গাছের দোকান, ঠিক আছে। নার্সারি প্ল্যান্টের যে দোকানগুলো হয় সেই সব দোকানেও তোমরা পেয়ে যাবে, কারণ এই স্প্রে দিয়েই গাছেও স্প্রে করা হয় জল গরমকালে, ঠিক আছে। অনেকের বাড়িতে দেখবা সুন্দরভাবে গাছপালা লাগানো থাকে, সেই সব গাছেও স্প্রে করার জন্য এই নিডলগুলো ব্যবহার করা হয়ে থাকে। তো তোমাদেরকে আমি বলে দিলাম কোথা থেকে স্প্রে নিডলগুলো পারচেস করতে পারবা। এবার তোমাদেরকে স্নান করার যে সময়টা পাখিকে, তোমরা যখন স্নানটা করাবা পাখিকে তার তো একটা পারফেক্ট সময় লাগবে, সেটা হচ্ছে দুপুর 12টা থেকে বা 11:30 থেকে 2:30টার ভিতরে তোমরা স্নান করাও পাখিকে। 2:30 না করাই বেস্ট, 2টোর ভিতরে করে দেওয়াটা খুব ভালো। তো তোমরা যত তাড়াতাড়ি পারবা তত তাড়াতাড়ি তোমাদের পাখি এইভাবে তোমরা কেয়ার অ্যান্ড ট্রিটমেন্ট নিতে থাকো। আর যারা এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যেই বলছি যে তোমরাও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে আমি যে নেক্সট ভিডিওগুলো নিয়ে আসবো বা তোমাদের জন্য আমি যে নেক্সট ভিডিওগুলো নিয়ে আসবো সেই ভিডিওগুলো যাতে মিস না যায়, তার জন্য পাশের যে সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা থাকে সেটা প্রেস করে নোটিফিকেশান বাটনটা অন করে রাখো,
ঠিক আছে। তো আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের মোবাইল বা ডেস্কটপে নোটিফিকেশনের মাধ্যমে আমার চ্যানেলের লিঙ্ক বা ভিডিওর পারমিশনটা তোমাদের কাছে চলে যাবে। মনের ভিতরে যদি কোনো অসুবিধা থাকে তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আর হ্যাঁ, আমি প্রতি কমেন্টেরই রিপ্লাই দিই, তোমরা যারা যারা কমেন্ট করেছো। তো যারা এখনও করোনি বা ভাবছো যে দাদা রিপ্লাই দেবে কিনা, হ্যাঁ আমি পার্সোনালি সবাইকেই রিপ্লাই করি, ঠিক আছে। তো আমি কাদেরকে রিপ্লাই করেছি সেটা আমি কিউএনএ ভিডিওতেও বলে দেবো। আমি খুব তাড়াতাড়ি কিউএনএ ভিডিও বানাতে চলেছি, তোমরা দেখতে থাকো, ভালো থাকো আর সুস্থ থাকো, তোমাদের পাখিগুলোকে এইভাবে ভালো রাখো। তো চলো আজকের মতন এখানে, দেখা হবে নেক্সট কোনো দিন, নেক্সট কোনো বিষয় নিয়ে, আলাদা টপিক নিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। তো ততক্ষণ বাই বাই।